शिशुकाले बजे कृष्ण कृष्ण पवार आसे अरे जौवने काले बजे कृष्ण आसे बा ना आसे अरे वृद्ध काले बजे कृष्ण जमेर तो आसे हरि बोल देखें मानुष मारा जावर समय दुई जन मानुष आसे दादा आस्ते आस्ते एक जन आसे जमराज और एक जन आसे विष्णुदूत देखें मृत्यु समय जर गला एक गेड़गेड़ी शब्द कर देखें एक फलो कर दादा तक जमराज ये चरण दिए चापा दे एक तुम डाकते जातेसो ना से समय कि कीर्तने जाइयो ना एन कीर्तन समय आई ना सुना ठाकुर को एन जाइयो ना एन गोविंद सेवा देवार समय ना तुम आरो बड़ो हाँ एक मायर कारण एक बाबार कारण सन्तान कृष्ण भक्त हो और माँ बाबार एक अवहलार कारण सन्तान सुर एवं डाकात हो अपनी आचरी धर्म जीविके शिकाय सेई तो सिद्धांत गीता बागवते गाय सन्तान के एक ठाकुर करे पाठाबे देखबेन प्रतिदिन जेते जेते भगवानेर चरणे तार एकटा मतिगति होये जाबे एक दिन चले कृष्ण भक्त रूपान्तरित मागो साधु संगेर परोशे अभक्त भक्त हो जाए अमानुष मानुष हो जाए महापापी ने चेने चौ ब्रजदामे चले जाए आपनादेर नारी जन्म बड़ कष्ट ना होए दुखे आपनादेर जन्म होए बाबार घरे आर मायेदेर मृत्यु होए स्वामीर घरे अपनारा नारीकूले जन्म नहीं अपनारा कत भाग्यवान अपनारा उलुद्धनि करें आबार बदन दिए हरिद्वनि करते पारें अपनारा हच्छेन मा जाति अपनादेरके मा स्वरूपे आमरा दर्शन करी अपनादेर ऋण आमरा कखनो शोध करते पारबो ना ई सन्तानगुला जारा आछे आमरा जदि शरीरेर चामड़ा काटिया मायेदेर बाबार पायेर जुता बानाइया दी एरपरेओ आपनादेर एक फुटा ऋण आमरा शोध करते पारबो ना दुख लागे कोथाय जानें दादा बोलबो आमी भारते शिलंगे छिलाम कीर्तने किछुदिन आगे जेखाने दादा बारो मास ठंडा थाके एकजन मा देखी कादेन आमी बोललाम कादो केनो बोले तीनटा छेले पाइलाम मानुष होइलो ना एइ देखेन खालि मानुषेर सियारा थाकले मानुष होया जाय ना मानुष होइया मानुषेर बुके छुरी मारे मानुषिया मानुषेर पकेटे चुरी करे डाकाती करे गाड़ी हाईजेक करे एगुला केन होय एकटा बोन केन आरेकटा सन्तानेर हाथ धरे पालिये जाय मा बाबा के कादी आसेन आसल कोथाय एकमात्र मा बाबार कारणे आमी तादेरके दोषी ना एकटा सन्तानके धीरे धीरे बड़ करलेन निजे ना खाइया ताके खावालेन पूर्ण बयस होले देखा जाय आरेकटा छेलेर हाथ धरे पालिये जाय एकमात्र कृष्ण भक्तेर अभावेर कारणे गार धक्का मेरे ठाकुर घरे पौंछे दिबेन ठाकुर घरे दिले कि होय जानेन जे सन्तान ठाकुरेर चरणे भक्ति करिया मा बाबार जुगल चरण सेवा करे ओई सन्तान एमन कोनो काज करबे ना जे कारणे मा बाबार माथा नत होते होबे एमन कोनो काज करबे ना जार कारणे आमादेर सनातन धर्मेर कलंक लागबे এমন কোন কাজ করবে না যে কাদের কারণে সমাজে তাদের মান সম্মানের আত্মজ্ঞাতি হবে অনেকে আমরা সোনার চেইন কোনতে পরি এইগুলা মরণকালে যায় না তুলসীর মালা কোনতে পরবেন তুলসীর মালা কোনতে পরলে কি হয় দাদা আস্তে আস্তে ভগবানের প্রতি আপনার অনুরাগের সৃষ্টি হয় অনুরাগের সৃষ্টি হইতে হইতে যেমন দদি মন্তন করিতে করিতে যেমন মাকনের সৃষ্টি হয় এভাবে তুলসী দেবীকে কোণতে ধারণ করিতে করিতে একদিন বৃন্দাদেবীর মাধ্যমে আপনার কৃষ্ণ কৃপা হবে আর কৃষ্ণ কৃপা যেদিন হবে জগতের সাধুগুরু বৈষ্ণবকে দেখবেন আপনার শ্রদ্ধা করার আত্মজ্ঞাতি অন্তরে জাগ্রত হবে আর সাধুগুরু বৈষ্ণবকে যেদিন সম্মান শ্রদ্ধা করবে তখন এমন কোনো কাজ আমরা করব না যেটার কারণে আমাদের মা বাবার মন মস্তকনত হতে হয় মাগো
मानुष कुले जन्म निले मानुष बोली कोई ना तारी मानुष कोई जन होते पारे मानुष पशु जाएगो चेना तार स्वभाव कर्म अनुसारी एक जे मानुष से चिलो सुनार नदिया शांतिपुरी से मानुषेर गुणेर तोरे कत मानुष जाय उद्धार हो अपनादेर पाये धरे बोलछि दादा आमि आपनादेरके बोलछि ना আমার তো মেয়ে দুদিন পরে চলে যেতে পারে আমি যদি সঠিক রাস্তায় না নিয়ে আসি আমার বাবাকে তো আমি লাতি মারতে পারি যদি আমার বাবা আমাকে সঠিক রাস্তায় যদি শিক্ষা দিয়ে না তুলে বড় ভাইকে তো আমি সম্মান করব না সেদিন যেদিন এই নিজে নিজে চুতত হতে না পেরেছি সম্মান পেতে হলে আগে আরেকজনকে সম্মানই করতে হবে নিজে বড় হতে হলে আগে সমাজে তোমাকে ছোট হতে হবে নিজে নিজে বড় বললে হবে না দাদা ভালো রাস্তা না দেখিয়ে দেই দাদা তাহলে তো আমার সন্তান ওই রাস্তা থেকে অন্য রাস্তায় যাবে এই যে যুবক বন্ধুগণ আপনারা যদি রে ভাই কান্ডারি না হন এই বাংলাদেশে একদিন সনাতন ধর্মের অস্তিত্ব থাকবে না এই আকলায় বলে গেলাম একদিন এই সনাতন ধর্মের অস্তিত্ব থাকবে না এমনি পূর্ব দিকে তাকালে পশ্চিম দিকে তাকাতে পারি না জাগ্রত হবে হতে হবে সনাতন দার ভাইদেরকে সঠিক রাস্তায় নিয়ে আসতে হবে ছোট ছোট বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হবে ঠাকুর করে পাঠাতে হবে ভগবানের সাথে কিভাবে সম্বন্ধ করতে হবে সেটা শেখাতে হবে উনি কে আমরা কোথা থেকে আসলাম কে আমাদেরকে জগতে পাঠালো কেন আমরা আসলাম এগুলো তাদেরকে জানাতে হবে তবেই তাদের ভগবানের প্রতি অনুরাগের সৃষ্টি হবে দেখবেন প্রতিবেশী ধর্ম ইসলাম ধর্ম তাদের সকালবেলা ঘুম থেকে উঠে মসজিদে যায় সন্তানগুলো তাদের ধর্ম সম্বন্ধে জানার জন্য আমাদের গ্রামে মিলে দেখা যায় একটা গীতা স্কুল করতে পারি না দাদা সন্তানগুলাতে একটু ভগবানের নাম গুণগান করবে আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান ডাক্তার বানান দুঃখ নাই একটু ভগবানের প্রতি তারকে একটু অনুরাগে ঢুকিয়ে দিবে মা গো কৃষ্ণ ভক্ত সন্তান কখনো মাকে কাঁদায় না কৃষ্ণ ভক্ত সন্তান কখনো সম্মানী ব্যক্তিকে অশ্রদ্ধা করে না নিদানকালে কর্ণমূলে কৃষ্ণ নাম শুনিয়ে ভবনদী পার করে শিলঙ্গের মা কইলা তিনটা ছেলে পাইলাম একটা ছেলে মানুষ হইল না একটা ছেলে আমেরিকায় থাকে একটা ছেলে কলিকাতা থাকে একটা ছেলে শিলং টাউনে লক্ষ লক্ষ টাকা রুজি করে কিন্তু বাবার এ দিনের পর দিন যায় এখন সন্তান আর আমাকে চিনে না এই এলাকায় এমন কোন বাবা আছেন দেশ ছেড়ে বিদেশে গিয়েছে কেন সে কি একটা পেট খাওয়াইতে পারবে না দেশে থেকে একমাত্র ওই সন্তানগুলাকে মানুষ করিতে আদরের স্ত্রীকে ছেড়ে সন্তানকে ছেড়ে মাসের পর মাস অনেক বাবা লাশ হয়ে দেশে আসতেছে বৎসরের বৎসর সন্তানের মুখ দেখতে পান না একমাত্র ওই সন্তানগুলাকে মানুষ করার জন্য নিজের সুখ বিসর্জন দেয় আর ওই সন্তানগুলা শেষের দিনে দেখা যায় মাকে কাঁদায় বাবাকে কাঁদায় আসল ভগবানকে জানেন ওই বৃন্দাবনের ভগবান আসল নয় আসল ভগবানই হচ্ছেন আপনার মা বাবা এখানে ভজন সাধন ঠিক রাখেন ওই ভগবান পাবেন আর ভালো ভালো কীর্তন নিয়ে নবদ্বীপ থেকে বড় বড় গুছাইয়া নিয়া তা সেবা সেবা গাম দেখাইয়া কোনো লাভ নাই রে ভাই যদি মূল জায়গাত ভজন ঠিক না থাকে আপনাদের চরণে এটাই নিবেদন করলাম মা সন্তানগুলোকে একটু ভগবানের প্রতি অনুরাগ সৃষ্টি করাবেন দেখবেন ওই সন্তানগুলা একদিন সমাজে নয় এই দেশের এই গ্রামের সুনাম বয়ে আনবে কৃষ্ণ ভক্ত সন্তান যদি হয় কত কোটিপতির সন্তান পেনের সাথে ঝুলিয়ে মারা যাচ্ছে পত্র পত্রিকায় দেখা যায় সুখ নাই কৃষ্ণ বিনা সুখ দিতে নাই অন্য জন আর তাকিলে রে ভাই বিদ্যাকুলে কোটি কোটি দন ভক্তগণ আপনাদের আশীর্বাদে এই অল্প বয়সে যত স্থানে কীর্তনে গিয়েছি ভারত বাংলায় এটা আমি গর্ব করি না দাদা আমার 14 পুরুষ মনে হয় এত স্থানে যায় নাই আর আপনাদের আশীর্বাদে যত মানুষের আমি ভালোবাসা পেয়েছি এটা হচ্ছে জাগতিক জগতের ভালোবাসা পারমার্থিক জগতের ভালোবাসা যদি করতে হয় ওই যে ঠাকুর ঘরে বসা তার সাথে করো আমি দেবাশিসের স্বার্থ শেষ লাথি মেরে ফেলে দিতে পারি
भगवान के जदि भालोबासे से आपनाके दुर्दिने हाथ छेड़े चले जाबे ना बोलबे आय आय तुई छुटे आय एकदिन अंतदेवके এই গ্রামে শ্রীঅঙ্গনে বসে কবি রজনীতে বসে আমাকে ডেকেছিলে বলে আজকে তোর ব্রেন পরিশুদ্ধ করতে আমি ভবনদীর পারে দাঁড়িয়ে আছি মাগো আমার কথা কেউ কষ্ট পাবে না আপনাদের পায়ে ধরে বলছি আমি কিছু বাস্তব জগতের কথা বলি যে কথা শুনলে আমাদের মনের পরিবর্তন ঘটবে দাদা এই সবাই মিলে एक राधा रानी ध्वनि करबें भाई जे ध्वनि करले आरेक जन ध्वनि पागल हो जाए जार नाम हे वृंदावन प्रेम ही राधा रानी जय जय राधा रानी की जय जय राधा रानी की जय जय राधा रानी की वृंदावन धाम की हरिनाम संकीर्तन की गौर भक्त वृंद की राधे और माये दे के बोली যতদিন বাবার ঘরে আছো কোনোদিন চুল কাটবে না শাস্ত্রে বললেন বাবার ঘরে থাকলে যারা চুল কাটি তাদের মা বাবার সে অমঙ্গল ডেকে আনে মা আর স্বামীর ঘরে গিয়ে যে রমণী চুল কাটেন শাস্ত্রে বলছেন আমি দেবাশিসের কথা না এটা পালন করা না করা আপনার বিষয় কিন্তু আমার বলাটা কর্তব্য স্বামীর ঘরে গিয়ে যে চুল কাটবে তার স্বামীর পরমায়ু বৃদ্ধি হয় না কমে যায় মায়েরা ঘুমটা কেন দেও গো শাখা সিঁদুর কেন পরো দেখবি এখানে যারা মায়েরা বিবাহিত তাদের হাতটা দেখে বোঝা যায় না তাদের স্বামী আছে হাতে শাখা সিঁথিতে সিঁদুর আচ্ছা আপনারা আমাদেরকে চিনেন আমি বিবাহিত না অবিবাহিত আমাদের একটা পরিচয় আছে শুনে যান মায়েদের যদি চিনা যায় শাখা সিঁদুরে স্বামী আছে আগামী কাল থেকে একটা যুবক ভাইকেও দেখলে চিনতে পারবে তারও সহধর্মিণী আছে প্রাণ গোবিন্দের নামে এগো রাধা রানী রাধা রানী নামে আমার প্রাণ গোবিন্দের নামে এগো রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে তোমরা জুকার দেও জুকার দেও জুকার দেও গো আমার রাধা রানীর নামে এগো রাধা রানী নামে আমার প্রাণ গোবিন্দের নামে জয় রাধা রানী নামে আমার প্রাণ গোবিন্দের নামে এগো রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে এগো রাধা রানী নামে আমার প্রাণ গোবিন্দের নামে ওই আমার প্রাণ গোবিন্দের নামে রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে রাধা রানীর নামে রাধে নামে রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে তোমরা জুকার দেও জুকার দেও জুকার দেও গো আমার রাধা রানীর নামে জুকার দেও জুকার দেও জুকার দেও গো আমার রাধা রানীর নামে জয় জয় রাধা রানী কি